আলাইকুম ফ্রেন্ড, সবাইকে স্বাগত আমার চ্যানেলে। আমি কাজী রাসেল হাজির হচ্ছি নতুন আইটি টপিক নিয়ে। তো ফ্রেন্ড, কন্টিনিউ ভিডিও দিতে পারছি না, তার জন্য দুঃখিত। কারণ আমার ট্রেনিং সেন্টার এবং বিভিন্ন এলইডি রিপেয়ারের আপডেট ইনস্ট্রুমেন্ট অ্যারেঞ্জ করছি, কারণ নতুন সাল আসছে সামনে। আর এক বছর ট্রেনিং মোটামুটি শেষের দিকে, ডিসেম্বর মাস। আর ট্রেনিং সেন্টারটাকে আরও আপগ্রেড করার জন্য বিভিন্ন ইনস্ট্রুমেন্ট নিয়েছি, তার মধ্যে বন্ডিং মেশিন আসছে এই ডিসেম্বরের মাঝামাঝির পরে ইনশাল্লাহ আমরা এলইডি টিভি রিপেয়ারের জন্য সব ধরনের কাজ করার জন্য বন্ডিং মেশিন সহ আরও অন্যান্য ইনস্ট্রুমেন্টগুলো এনেছি। এবং বিশেষ করে আমার যে দোকান, এই দোকানে স্পেসটা অনেক ছোট। সচরাচর আমি 3 থেকে 4 জন বা 5 জনকে আমার দোকানে প্রতি মাসে ছাত্র হিসেবে নিয়েছি। আর এরপরে আমি আবারও নতুন একটি জায়গা নিয়েছি আমার দোকানের মার্কেটের ওপরে, সেটি আলাদা একটি পেজ, যেখানে বন্ডিং মেশিন সহ আলাদা একটা ট্রেনিং সেন্টারের ব্যবস্থা করছি। যারা নিজেকে আপডেট করতে চান যোগাযোগ করতে পারেন স্ক্রিন নাম্বারে। আর যারা ট্রেনিংয়ের আরও বিস্তারিত জানতে চান যোগাযোগ করতে পারেন স্ক্রিন নাম্বারে। তো ফ্রেন্ড, কথা নয়, আজকে একটি ভিন্ন ধর্মী একটি প্যানেলের সমাধান দেখাবো। যে কাজগুলো সচরাচর আমরা যারা দেখি যে অধিকাংশ টেকনিশিয়ান এই ধরনের প্যানেল বা এই ধরনের কাজ দেখলেই তারা বিভিন্ন সমস্যায় ভোগেন। তো তাদের টিপসমূলক আজকে কাজটি। তো চলুন দেখে নিই আজকে একটি প্যানেল সমস্যা, যে সমস্যা একটি আনকমন প্যানেল, 28 ইঞ্চি প্যানেল এবং আনকমন, এবং এই আনকমন প্যানেলের বিস্তারিত নিয়ে আজকের ভিডিওটা। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, টেনে না দেখলে। অবশ্যই প্রতিটা ভিডিওতে আমি কিছু না কিছু মেসেজ দেওয়ার চেষ্টা করি। আজকের ভিডিওতে বেশ কিছু হেল্পফুল মেসেজ আছে, যেটা আপনাদের জন্য কাজকে অনেক সহজ করে দেবে। তো চলুন দেখে দিই একটি গুরুত্বপূর্ণ প্যানেল রিপেয়ার 28 ইঞ্চি ওয়ালটন কোম্পানির একটি প্যানেলে দেখবো। সেটি হচ্ছে এটা 28 ইঞ্চি মনিটর ওয়ালটন। তো ফ্রেন্ড, এই মনিটরের যে সমস্যাটি সেটি হচ্ছে ওয়ালটন, মার্সেল বিভিন্ন কোম্পানিতে একটি একদম মাদারবোর্ডের সাথে ফিক্সড করে একটি প্যানেল বাজারে আছে, যেটি রিপেয়ারটা অনেকেই বিভিন্নভাবে বিভিন্ন প্রবলেমের সম্মুখীন হন। বিশেষ করে এইখানে যে সমস্যাটি আমরা দেখতে পাচ্ছি ফার্স্ট টাইম, এইখানে দেখেন মাত্র 2টি আইসি আছে, মেন 2টি আইসি, একটা ডিসি টু ডিসি, একটা হচ্ছে গামা আইসি। এখানে টিকনের কোনো আইসি লাগানো নাই। টিকনটি আইসিটি আছে এই বোর্ডের, এটা প্রসেসর, আর প্রসেসরের পরে এই সাইডে এসে এখানে টিকন আইসি দেওয়া আছে। তো এটার মাদারবোর্ডের সাথে শুধু টিকন আইসি দেওয়া আছে, এবং বাকি কাজগুলো এইখানে টোটালটা এই টিকনে ভোল্টেজ কাজ করছে। তো ফ্রেন্ড, এই যে প্যানেলটি, এই প্যানেলটি রিপেয়ারের ক্ষেত্রে অনেকের বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন, অনেকে বিভিন্ন ধরনের মন্তব্য করেন এই প্যানেলটি কিভাবে কাজ করছে, বা এইটা সমাধানের ক্ষেত্রে অনেক ধরনের প্রতিবন্ধকতা থাকে। তো ফ্রেন্ড, আজকে যে সমস্যাটির সমাধান দেখব সেটি হচ্ছে একটি দেখে নেব। ফার্স্টে আমরা লাইনটি দিয়ে নেব, জাস্ট আমি এটাতে লাইন দিব। আমরা এখানে লাইন দিয়েছি পেছনে সার্কিটের ইয়েতে। আমি এটাকে পাওয়ার অন করব, পাওয়ার অন করছি, পাওয়ার অন। এবং স্ক্রিনে যে প্রথম সিমটমটি, এটা দেখেন, স্ক্রিনে আসছে এবং একদম ব্ল্যাক কোয়ালিটির, ব্ল্যাক স্ক্রিন নামে যেটা পরিচিত, এবং মাঝে মধ্যে কিছু সিমটম আছে। এই প্রবলেমটি হচ্ছে এই প্যানেলের এই ধরনের সিমটম ক্রিয়েট করছে। তো কোনো সময় একদম ব্ল্যাঙ্ক, কোনো সময় সামথিং কোনো আসে। মূলত এই ধরনের যে সমস্যাটি আমরা দেখি সচরাচর, এই যে সমস্যা, এটার সমাধান আজকে দেখব। তো ফ্রেন্ড, এখানে আমাদের যে দেখার বিষয়, এর যে সিগন্যালগুলো টিকন আইসি থেকে আমরা পাবো। আর এই টিকন আইসি থেকে এখানে একটি এলভিডিএস যে কেবল, বা এখানে একটি রিবন ব্যবহার করছে। আমরা এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু সিগন্যালের নাম দেওয়া আছে। এখানে বেশ কিছু সিগন্যাল এবং আরজিপি সিগন্যাল, সবগুলো সিগন্যাল টিকন আইসি থেকে সরাসরি চলে এসছে। যেহেতু এটার টিকন আইসিটি নাই, এটা আছে হচ্ছে মাদারবোর্ডের সাথে। তো আমরা ফার্স্টে এর ভোল্টেজগুলো ক্যালকুলেশন করে নিব। ফার্স্ট টাইম ভোল্টেজ ক্যালকুলেশন করে নিব। তো
আমি আরেকটি নতুন মিটার আমার নিয়ে এসেছি টেস্টিংয়ের জন্য, যার রেজাল্ট কয়েকদিন ব্যবহার করে দেখলাম যে মোটামুটি পারফরমেন্স ভালো। বাকিটা আরও কিছু জাস্টিফাই পরে হয়তো বা বিস্তারিত নিয়ে আপনাদের সামনে হাজির হব মিটারটি নিয়ে। বর্তমান রেজাল্ট খুব ভালো, স্ক্রিনটার যে এটা খুব আমার কাছে খুব পছন্দনীয়, এবং যে অপশানগুলো আছে এইটাও মোটামুটি ভালো। তো ফ্রেন্ড, আসছি আমি কাজে। এখানে দেখবো যে সিগন্যালগুলো আসছে এবং ভিসিসি সাপ্লাই, এখানে প্যানেলে ভিসিসি সাপ্লাই আছে 4 পয়েন্ট সামথিং, অর্থাৎ 5 ভোল্টের প্যানেল, 5 ভোল্টের প্যানেল, 5 ভোল্ট ইনপুট ওকে আছে। আর এরপরে যে আরজিবি সিগন্যালগুলো এখানে পারফেক্ট, 0+0 -1+1 -2 মানে যে সিগন্যালগুলো এখানে সবগুলো ইনপুট ওকে আছে, ভোল্টেজগুলো ওকে। এরপরে যে সিগন্যালগুলো সিরিজ, এখানে অনেকগুলো টেস্ট পয়েন্ট করা আছে, টেস্ট পয়েন্টগুলোতে আমি সিগন্যালগুলো দেখছি। সিগন্যালগুলোর যে ওয়েবফর্মগুলো হওয়া দরকার, এটা ডিএসও দিয়ে দেখলে ভালো হয়, কিন্তু মিটার দিয়ে যারা টেস্ট পয়েন্ট সিগন্যালগুলোর ক্যালকুলেশন বুঝতে পারেন তারা মিটারেই যথেষ্ট, সেই ক্ষেত্রে ডিএসের প্রয়োজন নয়। তো আমরা এখানে দেখছি সিগন্যালগুলোতে কিছু কিছু ভোল্টেজ আছে, মানে আমার যে টিকন আইসি যে রেজাল্টগুলো এটা পারফেক্ট আছে। এরপরে এখানে যে আইসিটি আছে, এই আইসিটির সকল ভোল্টেজ আমরা ক্যালকুলেশন করছি এবং দেখছি যে এখানেও ভোল্টেজ ওকে। এখানে সকল ভোল্টেজ ওকে মোটামুটি। সকল ভোল্টেজ এসির ওকে। এরপরে অবশ্যই ডিসি টু ডিসিএসি, ডিসি টু ডিসিএসির ভিজিএল, এরপরে ভিজিএইচ, অন্যান্য সকল ভোল্টেজ ওকে। মাঝে মধ্যে স্ক্রিন বিভিন্ন জায়গাতে টাচ লাগলে স্ক্রিনের সিমটমটি বিভিন্ন আসে। তো ফ্রেন্ড, এইখানে আমরা প্যানেলটিকে একদম ওপেন করে নিয়েছি, একদম ব্ল্যাঙ্ক ছিল। তো খোলার পরে বিভিন্ন জায়গাতে টাচ করার পরে কিছু স্ক্রিনের সিম্বলটা পরিবর্তন হচ্ছে। আমরা টিকনের এবং মাদারবোর্ডের সাথে যে টিকন আইসি আছে এবং ডিসি টু ডিসিএসি গামা আইসি, সকল ভোল্টেজ টিকনে পারফেক্ট। এরপরে আমাদের দেখার বিষয় হয় এর গেট সাপ্লাইগুলো। গেট সাপ্লাই আমরা যে ভোল্টেজগুলো দেখব, দেখেন এখানে ভোল্টেজগুলো, গেট ভোল্টেজগুলো পারফেক্ট আছে। গেট ভোল্টেজগুলো পারফেক্ট আছে মোটামুটি। এইখানে টাচ করার পরে কিছু স্ক্রিনের স্যাম্বলটা চেঞ্জ হয়ে যাচ্ছে, এবং এইখানে যে কপ ডাটা শিটে যে স্যাম্বলটি হয়, যে সিগন্যালটি এখানে হবে, সেই সিগন্যালটি আমরা কপ ডাটা শিট দিয়ে দেখে নেব, এবং কপ ডাটা শিটের ডাটা শিটটি দেখার পরে জাস্ট যে সিগন্যালটি হবে সেই সিগন্যালগুলো আমরা এখানে বাইপাস করব। তো এখানে যে সিগন্যালগুলো দেখছি আমরা কপ ডাটা শিট বের করব, এবং যে টেস্ট পয়েন্টটি দেখছি টেস্ট পয়েন্টটি একদম ভালো করে দেখার জন্য আমি এখানে টাচ দিলে স্ক্রিনে বিভিন্ন ধরনের আসছে, তার মানে সিগন্যাল জনিত কোনো প্রবলেম হলে সাধারণত স্ক্রিনের স্ট্রাকচারগুলো এমন হয়। তো ফ্রেন্ড, এখানে আমরা মেশিনের সাহায্যে কপের টেস্ট পয়েন্টগুলো ভালো করে দেখে নেব। এখানে আমরা কপের টেস্ট পয়েন্টটি দেখতে পাচ্ছি। এখানে যে সিগন্যালটি হবে সেটি হচ্ছে এসটিভি, আমরা ডাটা শিটে দেখছি এসটিভি আর। এসটিভি এবং এসটিভি আর কি সিগন্যাল, দুইটা পার্থক্য হলে কী ধরনের সমস্যা হইতে পারে, এটা আসলে বেসিকের ব্যাপার। এসটিভি আর এসটিভি আর সিগন্যালটা কেন, কি কাজ করে। তো ফ্রেন্ড,
এখানে যে স্যাম্পলটি দেখছি STVR যে সিগন্যালটি, এটি প্রবলেম। আর এটি আমি ডাটা শিট দিয়ে দেখছি। যারা ডাটা শিট বের করতে জানেন না তারা স্ক্রিনে এই যে এখানে ডাটা শিটটি এইভাবে আমরা দেখি এবং স্ক্রিনে দেখতে পাচ্ছি যে আমার সামনে যে ইয়েটি আছে, দেখেন একদম নিখুঁতভাবে দেখা যাচ্ছে ডাটা শিটের নাম্বার এবং এখানে যে টেস্ট পয়েন্টটি আছে STV টেস্ট পয়েন্ট, সেটি আমরা দেখব যে STV টেস্ট পয়েন্টটি আসলে স্ক্রিনে এই দেখেন, এই যে টেস্ট পয়েন্টটি, মূলত এটি হচ্ছে STVR's টেস্ট পয়েন্টটি। তো এই টেস্ট পয়েন্টে আমি একটি ভোল্টেজ সিগন্যালটি বাইপাস করব এবং দেখে নিব আমার যে স্ক্রিন প্রবলেমটি আছে সেটির সমাধানটা হয় কিনা। এই জন্য আমি একদম বন্ধ করে নিব, কারণ এটি খুবই লো সিগন্যাল। আর এই লো সিগন্যালটাকে যখন আমরা আয়রন দ্বারা কাজ করি তখন আয়রন অনেক সময় আর্থিং থাকে, এই জন্য এই সিগন্যাল বাইপাসের করার সময় অবশ্যই বন্ধ করতে। সবগুলো লাইন বাইপাসের সময় আমাদের একদম করতে হবে, প্যানেলটিকে একদম অফ অবস্থায় বাইপাস করতে হয়। তো আমরা এখানে STVR যে টেস্ট পয়েন্টটি এটিতে কানেকশন করে নিচ্ছি। STVR এর যে ইয়েটা আছে একটু দেখে নেব এখানে। তো ফ্রেন্ড, এখানে আমার বাইপাসটি করা ওকে। জাস্ট আমি এটাকে পাওয়ার অন করব এবং দেখে নেব আমার যে ফার্স্ট সিমটমটি ছিল সেটি কি অবস্থা। স্ক্রিন চালু হয়ে গেছে এবং স্বাভাবিক ছবি, এবং আমরা এখানে স্ক্রিনের ছবি দিয়ে দেখব কেবল কানেকশন। অটো চার্জে দিতে হবে, কারণ এটা আসলে অনেক দূর থেকে আসা একটি কাজ। আর ওইখানকার যে ডিশের কানেকশানটার ওপর নির্ভর করে চার্জ না দেওয়া পর্যন্ত ছবি হয়তো আসবে না। দেখেন এই 34 নম্বর একটা চ্যানেল আসছে এবং পারফেক্ট ছবি, কোনো ধরনের কোনো দাগ নাই, একদম পারফেক্ট ছবি। আমরা ফার্স্টে স্ক্রিন দেখছিলাম একদম ব্ল্যাঙ্ক, তারপরে খোলার পরে দেখছি যে কিছু জায়গাতে টাচ করার ফলে কিছু সিমটম আসছিল। আসলে এই ধরনের সমস্যাগুলো সমাধানের ক্ষেত্রে অবশ্যই কিছু বেসিকের প্রয়োজন হয়। যারা বেসিক বুঝে কাজ করতে চান তারা অবশ্যই আপডেট হইতে পারেন। আর যারা সিআরটি কাজ করেন এবং এলইডি কাজ করতে বিভিন্ন দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন তারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনের নাম্বারে নিজেকে আপডেট করার জন্য। শুধুমাত্র যারা কাজের এক্সপিরিয়েন্স, সিআরটি কাজের অভিজ্ঞতা আছে শুধু তারাই যোগাযোগ করবেন। একদম নতুন হলে একটু সমস্যা, কারণ সেক্ষেত্রে তারা যে প্রশিক্ষণ, অল্প সময়ের প্রশিক্ষণ আমার এখানে, আর অল্প সময়ের প্রশিক্ষণ দিয়ে খুব একটা লাভবান তারা হইতে পারবে না। তো যারা কাজের এক্সপিরিয়েন্স আছে শুধু তারাই যোগাযোগ করতে পারেন প্র্যাকটিক্যালের জন্য। দেখা হবে আবারও নেক্সট কোনো ভিডিওতে আরও নতুন আপডেট কিছু কাজ নিয়ে। তো ফ্রেন্ড, মূলত এই যে টিকনটার এই রিপেয়ার এবং এর যে গঠন একটু ব্যতিক্রম, আর এই জন্য আপনাদের সামনে নিয়ে আসা।
আশা করি কাজটি দেখলেন, ভালো লাগলো, আর ভালো লাগলে ভালো একটি মন্তব্য। আর যারা নিজেকে আপডেট করতে চান যোগাযোগ করতে পারেন স্ক্রিনের নম্বরে। নেক্সট আবার নতুন করে একটি ভিডিও নিয়ে আবার সামনে হব।